আসসালামু আলাইকুম। লোহা, পাইপ বা মেটাল সহজে কাটার জন্য ওয়েলো ব্র্যান্ডের এই ১২ ইঞ্চি হ্যাকসো ফ্রেমটি হতে পারে একটি দারুণ টুল। এর শক্ত স্টিল ফ্রেম কাজের সময় ভালো সাপোর্ট দেয়, ব্লেডের টান প্রয়োজন অনুযায়ী কম বেশি করা যায়, তাই কাটিং হয় আরো সহজ ও সুন্দর। ধারালো ব্লেড দিয়ে লোহার পাইপ, ছোট রড, প্লাস্টিক পাইপ ও বিভিন্ন মেটাল সহজেই কাটা যায়। গ্যারেজ, ওয়ার্কশপ, প্লাম্বিং এর এবং বাসার বিভিন্ন কাজের জন্য এটি খুবই উপযোগী। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে এমআর এন্টারপ্রাইজ ২৫ নং টেকের হাটলের নবাবপুর, ঢাকা। ধন্যবাদ।